দে দে ফার্স্টে কিসে দেয় আগে বোনা আমি এই হাতে দেবো তো ববুকে এই হাতে দেবো মানি দে এই হাতে আঙুলে টাকা মানি দে বাঁ হাতে না ডান হাতে দিতে হয় আমি তো বড় আদু ঠাকুরের কাছে বড় ছিল ডানাতে হ্যাঁ ওইভাবে পড়া তুই ওই হাত দিচ্ছিস কেন গোপালকে কি গোপালকে ফোঁটা দেওয়া হচ্ছে ফোঁটা দেওয়া হচ্ছে গোপালকে সত্যি গায়ে কি পাগলা হো করে না আমার চুল কেন পড়েছে ওরা চুলের উপর দিয়ে যাচ্ছে কাকে ফোঁটা দেওয়া হচ্ছে গোপালকে ফোঁটা দেওয়া হচ্ছে আমি তুমি ফোঁটা হচ্ছে কেন ফোঁটাই বলেছে তুমি এবার কি লাল চন্দন দেবো একটাই চন্দন দে না আর এটা জল দে একটু ওইবার প্রথম দিচ্ছি কি কাকে ভুলে যায় আরে কপালে দিতে হয় গুড ঘি কত গোপাল এটা কি চোখে পড়ায় না কপালে দে এনে দুজন ডাইরেক্ট দুজনকে দে আমার মা আমাদের বড় কুচুমা বলছে তুলসী পাতা কি চোখে পড়ায় বড় না মামা আমি বলছি দুজন ডাইরেক্ট দিয়ে দে দুই গোপালের হাতে দুজন দিয়ে দে আর পড়া হবে না গোপাল তাতাই দাও লম্বা লম্বা চুল থাকে তো তুমিও তো ছেলে তোমার চুল নেই কেন ছেলে চুল কম দিদিকে দাও আর ঠিক আছে ঠিক আছে দিও দিও সুন্দর হয়েছে একটা মিষ্টি নিয়ে খাইয়ে দাও হ্যাঁ হ্যাঁ ওটা সোজা করে রাখতে হবে এটা মিষ্টি নিয়ে খাওয়াবি তো খাইয়ে দাঁড়া দাও তো বেশি তাড়া বেশি একেবারে বলে বেশি তালা হলো হয়েছে নে জল খাবো না বেশি না জামা ভিজে না যায় অল্প অল্প জল খাইয়ে দাও অল্প মুখে জাস্ট ছোঁয়াবে দুজনে মিলে ছোঁয়াও দুজনে মিলে গেলে ব্যাস গুড ছোটটাকে দে রাখ আমি ধরছি এটা ছোটটাকে তোরে ভাত লাগবে না ঠিক আছে ছেড়ে দিতে হবে না এত ছোট না জামা ভিজে যাবে চান হয়ে যাবে ছেড়ে দিতে হবে না ছেড়ে দে হাতে করে নিয়ে খাই না আলু চোখা দেবে ওকে ও আগুন না দিলেও চলবে এবার তোদেরকে আশীর্বাদ এবার দাদাকে দে দাঁড়া না দাদাকে দে এই কোনটা দে তুলসী পাতা কে নিয়ে এসেছে এই গোপালের কোনটা দিয়ে করব হ্যাঁ তুমি এবার দাদাকে জানাতে কি জন্য এই আঙুলে না এই আঙুলে হ্যাঁ দাও আমি শোনা আমি এই আমি করবো না এই বলে আমি জানি ও ছোট তো তুই ডান হাতে ডান আঙুলে ফোঁটা দেওয়া হচ্ছে ও কপাল ধরে বলো ভাইয়ের কপালে বলো বলতে হয় ভাইয়ের কপালে বলো দিলাম ফোঁটা বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা বলো মজা পাচ্ছে আর দেয় না আর দিতে হবে না আর দিতে হবে না। এবার নাকে দিতে হয় একটু আমাদের এগুলো দেয় না নাকে দিতে হবে কপালে দেয় ব্যাস হয়ে গেছে ব্যাস এবার আগে নমস্কার কর ধান দুপুর দে এই তুই ধান দুপুর দে মনে করে আশীর্বাদ কর এই নে ধান দুপুর দিয়ে আশীর্বাদ কর দাদাকে দিয়ে দাও এটা ধরে এটা ধরো দিয়ে দাও আর তোকে দিচ্ছি চল। আরে না এটা দিয়ে দাও দাদার হাতে ধান দুপুর দিয়ে আশীর্বাদ কর হ্যাঁ ধান দুপুরে নামিয়ে দে ধান দুপুর নামিয়ে দে হ্যাঁ নামিয়ে রেখে দে নামিয়ে দাদাকে একটা মিষ্টি খাইয়ে দে এই নে এটা দিয়ে দাদার হাতে দাও গিফটটা ওরে দে মিষ্টি খাও জিও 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 না মিষ্টি খাওয়া দাদাকে মিষ্টি খাওয়া আগে মিষ্টি খাওয়াতে হয় আগে একটা না আগে একটা মিষ্টি খাওয়াতে হয় তোমার পছন্দ মতো
মিষ্টি দাও দাদাকে। জল দিবি না রে? হ্যাঁ জল বোতল দিয়ে দাও। পাঠ হয়ে গেছে। হয়ে গেছে, সবাই মাপু সরে যা, হয়ে গেছে ওদের। কেটে বল, কেটে করো। এটা আমাদের দিতে দে। এটা মায়ের হাতে দিয়ে দাও। আমি দেবো না। কাকে দিবি তুই? আমি ওকে ভাই দেবো না। দিচ্ছি না, দে দে। সমীর তো মামা হয়, সমীরকে তো ও দেবে না। না ও খালি এদের না, দিয়ে। মামাকে তাহলে দিয়ে তোমাদের দিতে দুজনকে পারে। আমি দিয়ে দিই। তুই আদিকে দিবি নাকি না? বাবা শুধু দিয়ে ও দিতে আদিত্য পারে। বোধহয় ফোঁটা এবারে আদিত্য তো এবারে ফোটা হবে না, ও ঠাকুমা মারা গেছে না। দেখে যাই। জল কম আছে। জল দিয়ে বলে না একটু এগিয়ে আয়। ওটা জল দে না। আরে এই তো গঙ্গা জল দিয়ে না। এই দিয়েছি তো। বলো চান করতে লোয়া গেছে? নিয়ে আসবি তো হ্যাঁ গেছে। লোয়া নিয়ে আসবি তো লোয়া দিবি না না আমাদের লোয়া নেই, সারাশি দিতে হয় আমাদের নেই। ফোকাস। বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বোনের দুয়ারে, জমির দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় যমুনা ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে দেবো। এটা দিয়ে কি নাক টানবো? এরকম করে দিতে হবে না, তোমার যেরকম খুশি সেরকম। চন্দনের ফোঁটা, লাল চন্দন না, আমাদের সাদা চন্দন। কাজল নেই। ও আমাদের দেয় না। তুই এবার ধান দুব্ব দিয়ে আশীর্বাদ কর ভাইকে। তুই ছোট বড় তুই না। হ্যাঁ কর, তুই নমস্কার করবি। ঠেকিয়ে রেখে দে, মাথা থেকে নামিয়ে দে। হ্যাঁ না এবার তুই নমস্কার কর। নমস্কার পাঁচ থেকে। এটা কি কর? শ্বাস আমাদের নেই। এটা দিদা দে, এই মামাদের এটা। তাপ দে। মাথায় তাপ দে, বুকে আর মাথায়। বাঁতে ধরে বুকে দে। এবার পাটা পাটি দিবি দাঁড়া। এবার মিষ্টিটা দিয়ে দে। ও আমি তো মিষ্টি সাজাইনি। নে তো পরে। দিয়ে দে। সব খালিয়ে উঠিয়ে কর। কি করছে দেখো কোথায় বসে আছে মিষ্টি দাও দেখতে আসছে খেয়ে ভাইকে খাইয়ে দে। গিফট দেবো না? আচ্ছা দে। তাহলে ওর খাইয়ে তো দাও। বলে দিলাম পরে মিষ্টি দিয়ে দিবি। দাঁড়া। চলে যাচ্ছে 100। আমারও 100 হ্যাঁ। দুটো কিনেছি। ঠিক করলো। এই চশমাটা ঠিক করো এটা তো আমাকে দেখো এই তো ভালো লাগছে তো। মা ভাই বলে না, কালকে রাত্রে এসেছি তো। এই জানো তো ভাবি ভাই বলে তুমি ইন্টারেস্ট করেই হ্যাঁ কি গোপালটা তোলো গো। কোথায়? ব্যাগে আছে, ব্যাগটা নিয়ে। এই গোপালের ছবি। গোপালে তুলে দিয়েছি। ওই দেখো আমি জামা 500 টাকা করে গোপাল সব শেষ। এইটা না, চটের ব্যাগ। কালকে যেটা এনেছি। শাঁখিটা করো হ্যাঁ হ্যাঁ আছে দে। কাজল নেই। ও আমাদের দেয় না। তুই এবার ধান দুব্ব দিয়ে আশীর্বাদ কর ভাইকে। তুই ছোট বড় তুই না। হ্যাঁ কর, তুই নমস্কার করবি। ঠেকিয়ে রেখে দে, মাথা থেকে নামিয়ে দে। হ্যাঁ না এবার তুই নমস্কার কর। নমস্কার পাঁচ থেকে। এটা কি কর? শ্বাস আমাদের নেই। এটা দিদা দে, এই মামাদের এটা। তাপ দে। মাথায় তাপ দে, বুকে আর মাথায়। বাঁতে ধরে বুকে দে। এবার পাটা পাটি দিবি দাঁড়া। এবার মিষ্টিটা দিয়ে দে। ও আমি তো মিষ্টি সাজাইনি। নে তো পরে। দিয়ে দে। সব খালিয়ে উঠিয়ে কর। কি করছে দেখো কোথায় বসে আছে মিষ্টি দাও দেখতে আসছে খেয়ে ভাইকে খাইয়ে দে। গিফট দেবো না? আচ্ছা দে। তাহলে ওর খাইয়ে তো দাও। বলে দিলাম পরে
দাঁড়া দাঁড়া যাচ্ছে 100 আমারও 100 হ্যাঁ দুটো কিনেছি এই চশমাটা মিস করো এটা আমাকে দেখো এই তো ভালো লাগছে তো মা ভাই বলে না কালকে রাত্রে এসে তো এই জানো তো ভাবি ভাই বলে তুমি ইন্টারেস্ট করেই হ্যাঁ কি গোপাল না তোলো গো কোথায় ব্যাগে আছে ব্যাগটা নিয়ে এই গোপালে তুলে দিয়েছি ওই দেখো দামি জামা 500 টাকা পড়বে গোপাল সব শেষ এইটা না চটের ব্যাগ কালকে যেটা এনেছি শাড়িটা করো হ্যাঁ হ্যাঁ আছে রে। খুব রোগা হয়ে যাচ্ছে আপনি আগে আমার কবে এটা তো এটা সারা না আর একটু রেখে যায় আমার খুব ভালো এটা এখানে সেখানে করতে পারি এটা জল বোতলে এই দেখো এই মিষ্টি খাই না ভাইফোঁটা মিষ্টি যেটা খাবে না খেপড়ে দাও এটা কাজের যে পড়ি হ্যাঁ বলো চান করে আসো। আবার চলে যাচ্ছে না ওই যে আমার আরেকটা দিদি দেবে মামা যাবো না। মামা যাবো। এখানে থাক। যাক আর বাজাতে পারছি না আমার তাও তো বাজিয়েছি তুই আমি পারবি না কোনো কাজ তো করতে পারে না, একটাই শিখেছে। কে কোনো হ্যাঁ। কাজ করতে পারে না। আমাদের আর সবাই রাত্রিবেলা আলু চচ্চড়ি কুমড়ো চচ্চড়ি কি করে তোমরা বলতে নেই নাকেও খুঁজে দিতে হবে ও অনেক কাজ করে বাবা দুধটা কিনে ফেলেছিস না রে না তুই উঠে পড়ো মিষ্টি থালাটা নিয়ে এই নে। হ্যাঁ দিচ্ছি দাঁড়া ওদিক আমি শাক বাজালো না আন্ডা লেগেছে জোরে বলো আমাকে দিদি তো জোরে বলা দেয় দাদা তো গরম লাগছে বাজে হয়ে যা তাপ দিয়েছিস সব ভুলে যাচ্ছে কিছুই দেয় না। ওকে তাপ দে ওর তাপ তাপ নেই শরীরে এটা ভিডিও হচ্ছে বন্ধ করে দাও। তুই মা মাছটা ছাড়াই যাচ্ছি
ফটো তুলছিস? খুলেই যাচ্ছে দেখ। খাইয়ে দাও একটা, খাইয়ে দাও দাদুকে একটা। বসে খাওয়া দিয়ে টেস্টটা কাট। এই দেখো পিঠ চলে গেল। বসের ড্রেসটা সব থেকে ভালো।